এবার হ্যাঁ? তুমি কেমন আছো? হ্যাঁ ভালো। ভালো আছো না? হ্যাঁ আচ্ছা তুমি কার সঙ্গে আছো? আমি আছি ওবাদের কাজের লাগে, ওবাদের কাজের। ওই মাদা চুরের সঙ্গে? হ্যাঁ ওই মাদা চুর তো এতই হারামজাদা। ওই শুয়োরের বাচ্চা, ওই তো লটির বাচ্চা। ওই সাহসীদের বেটা নাগিল দিছে, এতই নাগিল দিছে। ওই হারামজাদার আমি সামনে পাইলে একটা এমন একটা চটকানি মারবো, শালা মাদা চোর। কি আছে সমস্যা কি? কি আছে তোমার? শোনো, তবে কি আছে? ওই মাদা চোর তো ওই জায়গায় আছে নাকি? আছে, ও আছে। আমার কথা সব শুনতেছে? হ্যাঁ শোনে। ওই সাহসীদের বেটাকে শুনে শুনে আমি বেশি বলবো। শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চাকে আমি একটা এমন একটা চটকানি মারবো, শালা শুয়োরের বাচ্চা, লটির বাচ্চা।